Hello students, today we are going to discuss lesson 2 of class 9. The text is all about a dog written by A.G. GARDINER. চলো প্রথমে গল্পটা সম্বন্ধে আমরা একটু আলোচনা করে নিই। এটা ঠিক গল্প নয়, এটা আমরা বলবো প্রবন্ধ। আমাদের যে সমাজ, সেই সমাজকে ঠিকমতো পরিচালনার জন্য সামাজিকভাবে আমরা কিছু নিয়ম কানুন আইন তৈরি করেছি, রুলস অ্যান্ড রেগুলেশনস। সেই রুলস অ্যান্ড রেগুলেশনস কিসের জন্য? না মানুষ যাতে এই সমাজে সঠিকভাবে বসবাস করতে পারে সেইভাবে। এখন কিছু কিছু আইন থাকে যেগুলোকে কোনোভাবেই অমান্য করা যায় না, যে আইনগুলোকে কোনোভাবেই ওভারলুক করা যাবে না, কোনোভাবেই বেন্ড করানো যাবে না। কারণ সেই আইনগুলো যদি আমরা ওভারলুক করি বা বেন্ড করি, তাতে আমাদের জীবনহানি বা প্রাণহানির আশঙ্কা থেকে যায়। আবার কিছু কিছু আইন আছে যেগুলো আমাদের সামাজিক সুখ স্বাচ্ছন্দ্যের জন্য। ধরো কোনো একজন ব্যক্তি এমন একটা অবস্থায় আছে যেখানে আইনটা মানলে তার জীবনহানির আশঙ্কা আছে, কিন্তু আইনটাকে যদি আমরা না মানি, পাশ করে যাই বা বেঁকিয়ে দিয়ে একটু নিজেদের সুবিধার্থে, তাহলে হয়তো সে লোকটা বেঁচে যায়। তখন তুমি কোন পথে হাঁটবে? আইন তো আইন, সেই অনুযায়ী তুমি থাকবে, না ওই আইনটা যেহেতু মানুষের জন্য তৈরি সেই অনুযায়ী আইনটাকে একটু বেঁকিয়ে দেবে, অর্থাৎ আইনটাকে অমান্য করবে? কোনটা করবে? সেই সিচুয়েশনটাকে নিয়েই আজকে আমাদের এই গল্প। লেসন 2 অল অ্যাবাউট এ ডগ বাই A.G. GARDINER. Alfred George Gardiner. He was born in 1865 and he died or he passed away in 1946. He was a British journalist and author. His essays, তিনি বিখ্যাত একজন এসেইস্ট মানে প্রবন্ধকার বা প্রবন্ধ লেখেন। রিটিন আন্ডার পেইন নেম মানে ছদ্মনাম মানে বুঝতে পেরেছ। অনেকেই আমরা বিভিন্ন কবি বা লেখক ছদ্মনাম ব্যবহার করেছেন, যেমন রবীন্দ্রনাথ ছদ্মনাম ব্যবহার করেছিলেন ভানু সিংহ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আরতি দেবীর নামে ছদ্মনাম করেছিলেন। সিউডোনিম, পেইন নেম, আলফা অফ দ্য প্লাউ, এই নামে তিনি লিখতেন। আলফা, অ্যাকচুয়ালি আলফা শব্দটা এসছে একটা গ্রিক শব্দ। আমাদের যেমন ABCD, তেমনি গ্রিকেও ওই একই রকম অ্যালফাবেট শব্দটাই তোমরা শুনেছো, অ্যালফাবেট। অ্যাকচুয়ালি অ্যালফাবেট শব্দটাই এসছে আলফা শব্দ থেকে। আলফা এটা একটা সংকেত, গ্রিক সংকেত। গ্রিক অর্থাৎ যে আমরা বলি না শব্দমালা, বর্ণমালা, ঠিক গ্রিক বর্ণমালার প্রথম বর্ণ হচ্ছে আলফা। আলফা, বিটা, গামা, থিটা, এরকম করে। আলফা অফ দ্য প্লাউ মানে জানো হাল, অর্থাৎ যাই হোক এটা তার পুরো নাম ছিল, একটা সিউডোনিম বা ছদ্মনাম। অ্যান্ড হিজ এসেজ আর হাইলি রিগার্ডেড মানে সম্মানিত বা উচ্চ প্রশংসিত। হিজ ইউনিকনেস লে ইন হিজ এবিলিটি টু টিচ দ্য বেসিক ট্রুথস অফ লাইফ ইন অ্যান এসে অ্যান্ড অ্যামিউজিং ম্যানার। তার ইউনিকনেসটা কোথায়? অদ্বিতীয়তা কোথায়? ইউনিক মানে হচ্ছে অদ্বিতীয়, যা সেকেন্ড কোনো কিছু নেই। ইউনিকনেসটা হচ্ছে কোথায়? তার লেখার মধ্যে। ইন হিজ এবিলিটি, তার সক্ষমতা টু টিচ দ্য বেসিক ট্রুথস অফ লাইফ, জীবনের সহজ সাধারণ সত্যকে শিক্ষা দেওয়া। এই যে সহজ সাধারণ সত্যকে একদম সহজ সরল ভাষায় শিক্ষা দিতে পারাটা, এটা কিন্তু খুব একটা ইম্পর্ট্যান্ট গুণ, এটা খুব গুরুত্বপূর্ণ গুণ একজন লেখকের পক্ষে। এবং তিনি অ্যামিউজিং ম্যানার, অ্যামিউজ মানে হচ্ছে খুব আনন্দদায়ক বা খুব মজাদার ম্যানারে তিনি লিখতেন। দ্য পিলার্স অফ সোসাইটি, পেবেলস অন দ্য শোর, মেনি ফারোজ অ্যান্ড লিভস ইন দ্য উইন্ড। এই যে লেখাগুলো, এগুলো এক একটা লেখা তার বইয়ের মানে এক প্রবন্ধ গুচ্ছের নাম। আর সাম অফ হিজ ওয়েল নোন রাইটিংস, এইগুলো হচ্ছে তার বিখ্যাত কিছু লেখকদের লেখার নাম। চলে এসো ইন দ্য টেক্সট। এই টেক্সট মানে বুঝতেই পারছো যেটা তোমরা পড়তে যাচ্ছ। হুইচ ইজ এডিটেড ভার্সন অফ গার্ডিনার্স এসে, এটা একটা এডিটেড ভার্সন, সংক্ষিপ্ত রূপ অফ গার্ডিনার এসেজ অফ দ্য সেম নেম, এই নামেই তার একটা প্রবন্ধ লেখা ছিল, কিন্তু তোমাদের যেটা দেয়া হয়েছে সেটা হচ্ছে এডিটেড ভার্সন বা সংক্ষিপ্ত রূপ। দ্য অথর
observes how a bus conductor makes a lady go up to the uncovered top of a double-decker bus on a freezing evening just because she is carrying a dog. আমরা এখানে কি দেখব এই লেখার মধ্যে, যে এ বাস কন্ডাক্টর, একজন বাসের কন্ডাক্টর মানে জানো যারা টিকিট সংগ্রহ করেন, যারা অ্যাকচুয়ালি কন্ডাক্ট শব্দ থেকে এসছে কন্ডাক্টর, অর্থাৎ যাত্রা যারা কন্ডাক্ট করেন, সেই বাস কন্ডাক্টর মেক্স এ লেডি গো আপ, তাকে উঠে যেতে বাধ্য করেছিল দ্বিতীয় তলায়। বাসে তোমরা দ্বিতীয় তলা মানে বাসের আগেকার দিনে কলকাতাতেও চলতো ডাবল ডেকার বাস, অর্থাৎ একতলা দোতলা বাস, তাকে ছাদে যেতে হয়েছিল। সেই ছাদে ছাদটা কিন্তু দোতলার ছাদটা কিন্তু ঢাকা নেই, পুরোটাই খোলা। টু দ্য আনকভার্ড টপ অফ এ ডাবল ডেকার বাস, কভার দেওয়া নেই, অন এ ফ্রিজিং ইভিনিং। ফ্রিজ শব্দটা মানে বুঝতে পারছো, একটা ঠান্ডা। ফ্রিজ শব্দটা কোথায় পেয়েছো? বাড়িতে ফ্রিজ থাকে, কি করে না শীতল করে, কোনো খাবার দাবারকে শীতল করে, সেই জন্য এটার নাম হয়েছে ফ্রিজ। ফ্রিজিং ইভিনিং, প্রচণ্ড কনকনে শীতের বেলা তুমি ছাদে যাও, বাসে তো এমনিতেই যাওয়া যায় না, তার উপর আবার ফাঁকা খোলা ছাদে, কল্পনা করতে পারছো? কেন তাকে ওই বাসের খোলা ছাদে উঠে যেতে বাধ্য করেছিলেন কন্ডাক্টর? বিকজ সি ইজ ক্যারিং এ ডগ, কারণ সে একটি ডগ ক্যারি করছিল, অর্থাৎ মেয়েটি একটি কুকুর নিয়ে যাচ্ছিল। হোয়াইল ওয়াচিং দ্য ইনসিডেন্ট, এই ঘটনার দেখতে লেখক তিনি দেখছিলেন, যখন দেখছিলেন, অ্যান্ড ইটস রিয়াকশন অ্যামং আদার প্যাসেঞ্জার, এবং এই ফলে যখন মেয়েটিকে বাধ্য করলো ছাদে উঠতে, তার ফলে ওই বাসের অন্যান্য লোকেরা যে প্রতিক্রিয়া দিয়েছিল, রিয়াকশন মানে প্রতিক্রিয়া দিয়েছিল, প্যাসেঞ্জার মানে বাস যাত্রী। দ্য অথার ওয়ান্ডার্স হোয়েদার রুলস শুড বি টেম্পার্ড উইথ গুডউইল, অর্থাৎ এই রুলসগুলোকে খানিকটা টেম্পার করা যায়, খানিকটা বেঁকানো যায়, আমরা যদি বলি খানিকটা ওভারলুক করা যায় এই রুলসগুলোকে, কি না অবশ্যই ভালো ইচ্ছে দিয়ে। যাই হোক, ইন অর্ডার টু মেক দেম মোর হিউম্যান মানে মানুষ, হিউম্যান মানে মানবিক গুণসম্পন্ন, এই আইনগুলোকে, অর্থাৎ ইন অর্ডার টু মেক দেম, এই আইনগুলোকে আরও মানবিক হিসেবে দেখানোর জন্য। যাই হোক, আই ওয়াজ ট্রাভেলিং ইন এ বাস, আই মানে এখানে অবশ্যই লেখক, দ্য অথর। আই ওয়াজ ট্রাভেলিং ইন এ বাস, আমি একটা বাসে ট্রাভেল করছিলাম। তোমরা বুঝতেই পারছো লাইনটা কোন টেন্সে আছে, পাস্ট কন্টিনিউয়াস। কেন না দেখো, আই ওয়াজ ট্রাভেলিং, আই তারপরে ওয়াজ বা ওয়ারের ওয়াজ, ট্রাভেল মানে যাত্রা করা, তার ভার্বের সঙ্গে আইএনজি, অর্থাৎ সাবজেক্ট, আমি ওয়াজ ওয়ার, এখানে যেহেতু পাস্ট ওয়াজ ওয়ারের ওয়াজ, মেন ভার্বের সঙ্গে আইএনজি, ইন এ বাস, আমি বাসে যাত্রা করছিলাম। তোমরা জানো পাস্ট কন্টিনিউয়াস কখন হয়? যখন কোনো কাজ অতীতকালে কিছুক্ষণ ধরে চলছিল। আমি বাসে চলছিলাম, যাত্রা করছিলাম, মানে কিছুক্ষণ ধরে বাস জার্নিটা চলছিল। ইট ওয়াজ বিটারলি কোল্ড নাইট, বিটারলি মানে প্রচণ্ড, বিটার শব্দটা মানে তেতো শব্দের সঙ্গে আমরা সাধারণত ব্যবহার করি, কিন্তু এখানে বিটারলি মানে তীব্র, ঠান্ডার রাত, তীব্র অর্থ বোঝাচ্ছে। অ্যান্ড ইভেন অ্যাট দ্য ফার এন্ড অফ দ্য বাস, একদম শেষ প্রান্তে অফ দ্য বাস, দ্য ইস্ট উইন্ড কাট লাইক এ নাইফ, আমরা যখন এখানে কি বলি উত্তুরে হাওয়া, ওখানে ইস্ট উইন্ড পূর্বের বাতাস, কাট লাইক এ নাইফ, কোনো ছুরি দিয়ে কাটলে যেরকম প্রচণ্ড হয়, নাইফ দিয়ে কাটলে সেই তীব্র যন্ত্রণা, ঠিক সেই রকম বাতাসটা, প্রচণ্ড ঠান্ডা বাতাসটা যেন আমাদের শরীরটাকে ভেদ করে ফেলছিল। দ্য বাস স্টপড, বাসটি থেমে গেল। অ্যান্ড টু ওমেন অ্যান্ড এ ম্যান গট ইন টুগেদার অ্যান্ড ফিল্ড দ্য ভ্যাকেন্ট প্লেসেস। দ্য বাস স্টপড, অবশ্যই বাস থামলো, স্টপেজে থামলো। অ্যান্ড টু ওমেন অ্যান্ড এ ম্যান, দুজন ভদ্রমহিলা এবং একজন পুরুষ, গট ইন মানে উঠে আসা, ভেতরে ঢুকে গেল, টুগেদার সব একসঙ্গে, টুগেদার মানে একসঙ্গে, অ্যান্ড ফিল্ড দ্য ভ্যাকেন্ট প্লেসেস, ভ্যাকেন্ট শব্দটার মানে হচ্ছে এমটি, অর্থাৎ ফাঁকা জায়গাটা তারা ভর্তি করে দিল। দ্য ইয়াঙ্গার ওমেন ক্যারিড এ লিটল পিকিনিজ ডগ, দ্য ইয়াঙ্গার ওমেন, ইয়াঙ্গার মানে ওই দুজন মহিলার মধ্যে যে দুজন মহিলা উঠেছিল, ইয়াং মানে হচ্ছে যুবতী, অর্থাৎ এখানে একটা কম্প্যারিজন করা আছে, যেই মহিলার মধ্যে দুজন মহিলা, তার মধ্যে যিনি ইয়াঙ্গার, অর্থাৎ যে ওই দুজন মহিলার মধ্যে যুবতী,
কম বয়সী সেই ওমেন ক্যারিড বহন করে নিয়ে যাচ্ছিল এ লিটল পিকিনিজ ডগ। পিকিনিজ ডগ তোমরা হয়তো দেখে থাকবে, ছোট্ট ছোট্ট একদম ছোট্ট ছোট্ট, মানে যেগুলোকে ল্যাব ডগ বলে, ল্যাব মানে কোলে নিয়ে যাওয়ার মতো কুকুর, ল্যাব ডগ। পিকিনিজ ডগ শব্দটা এসছে অ্যাকচুয়ালি পেকিং থেকে। পিকিনিজ ডগ শব্দটা এসছে অ্যাকচুয়ালি পেকিং থেকে। পেকিং মানে কি না, চীনের বর্তমান রাজধানীর নাম হচ্ছে বেজিং, এর বহু পুরনো আগের নাম ছিল পেকিং, সেই থেকে এসছে পিকিনিজ ডগ। এই পিকিনিজ ডগ সেই ছোট্ট ছোট্ট কুকুর সে মেয়েটি বয়ে নিয়ে যাচ্ছিল, ক্যারিড, জানো, বুঝতেই পারছো। দ্য কন্ডাক্টর কেম ইন, কন্ডাক্টর ভেতরে এলো, অ্যান্ড টুক দেয়ার ফেয়ার্স, এবং তাদের ভাড়া, ফেয়ার, এফএআরই, ফেয়ার মানে ভাড়া, ফেয়ার মানে কোনো কিছু ভাড়া, সেই ভাড়া তার তিনি কেটে দিলেন। আচ্ছা, এফএআইআর ফেয়ার মানে কি? এফএআইআর ফেয়ার মানে যা কিছু ফর্সা, বা আমরা বলি না ফেয়ার গার্ল, ফেয়ার মানে সাদা বা ফর্সা, আর এফএআরই ফেয়ার মানে ভাড়া। দেন হিজ আই রেস্টেড অন দ্য বিডি আইড ডগ, তারপর তার চোখ, রেস্ট মানে পড়লো, তার চোখটি এসে পড়লো অন দ্য বিডি আইড, বিডি মানে ছোট ছোট মতির মতো, ছোট্ট ছোট্ট, ছোট কুকুর মানে তার চোখ দুটো একদম ছোট্ট ছোট্ট মতির মতো হবে, বিডি, মতির মতো চোখওয়ালা কুকুরটির উপর পড়লো। আই স ট্রাবল কামিং আপ, লেখক একটা অ্যান্টিসিপেট করতে পারছিলেন। অ্যান্টিসিপেট করা মানে তিনি আগে থেকেই বুঝতে পারছিলেন সামথিং ইজ গোয়িং টু হ্যাপেন, অর্থাৎ কিছু একটা ঘটতে যাচ্ছে। আই স ট্রাবল, অ্যান্ড সেটা হবে একটা ট্রাবল, সমস্যা, কামিং আপ, আমি দেখলাম সমস্যা হতে যাচ্ছে। দিস ওয়াজ দ্য অপরচুনিটি, এটাই হচ্ছে সেই সুযোগ, ফর হুইচ দ্য কন্ডাক্টর হ্যাড বিন ওয়েটিং, যেটার জন্য কন্ডাক্টরটা এতক্ষণ ধরে অপেক্ষা করছিল। অ্যান্ড হি ইন্টেন্ডেড টু মেক দ্য মোস্ট অফ ইট, এবং তিনি ইন্টেন্ডেড, তার ইচ্ছে ছিল, টু, অর সে চাইছিল, টু মেক দ্য মোস্ট, টু মেক দ্য মোস্ট মানে কোনো একটা সুযোগের সবচেয়ে ভালোভাবে সদ্ব্যবহার করা। লাইনটাকে একটু ভালোভাবে দেখি। দিস ওয়াজ দ্য অপরচুনিটি, অপরচুনিটি মানে সুযোগ, চান্স, ঠিক আছে, স্কোপ যেটাকে আমরা বলি, সিওপি, স্কোপ, চান্স, সুযোগ, কিসের না, ফর হুইচ দ্য কন্ডাক্টর হ্যাড বিন ওয়েটিং, যেই সুযোগটার জন্য কন্ডাক্টর এতক্ষণ ধরে অপেক্ষা করছিল। তোমরা কি এই বাক্যটাকে চিনতে পারছো কোন টেন্সে? দ্য কন্ডাক্টর হ্যাড বিন ওয়েটিং, দেখো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, কি করে বুঝলে না, সাবজেক্ট, এইখানে একটা ক্লজ আছে, ফর হুইচ দ্য কন্ডাক্টর হ্যাড বিন ওয়েটিং, এই ক্লজটার সাবজেক্ট হচ্ছে দ্য কন্ডাক্টর, হ্যাড বিন পারফেক্ট, অ্যান্ড মেন ভার্বের সঙ্গে আইএনজি, কন্টিনিউয়াস। তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস কখন হয়? অতীতকালে দুটো কাজ একসঙ্গে, মানে একটা চলছিল এবং আরেকটা তার আগে চলছিল, দুটোই বহু অতীতে, এবং সবচেয়ে আগের অতীতকালটা যেটা অনেকক্ষণ ধরে চলছিল বোঝাচ্ছে, তখন ব্যবহার করি কি না, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে সে অনেকক্ষণ ধরে ওয়েট করছিল অতীতকালে। অ্যান্ড হি ইন্টেন্ডেড, হি উইশড, ইন্টেন্ড মানে উইশড, তার ইচ্ছে ছিল, টু মেক দ্য মোস্ট অফ ইট, এবং সেই সুযোগের একদম চরম সদ্ব্যবহার করবে। আই হ্যাড মার্কড হিম অ্যাজ দ্য টাইপ হু হ্যাড এ জেনারেল ভেগ গ্রিভেন্স অ্যাবাউট এভরিথিং। আই হ্যাড মার্কড হিম, আমি তাকে লক্ষ্য করেছি, অ্যাজ এ টাইপ, সেই ধরনের মানুষ, হু হ্যাড এ জেনারেল ভেগ গ্রিভেন্স, যার একটা সাধারণ, ভেগ মানে আনক্লিয়ার, নট ক্লিয়ার, ওকে, ওপাক, ভেগ মানে আমরা এটা, এই শব্দটা আরেকটা শব্দ ব্যবহার করতে পারি, অবস্কিওর, অর্থাৎ যেটা তার মনের মধ্যে পরিষ্কার নয়, কেন সে এর মধ্যে, গ্রিভেন্স শব্দটা বলে দিই, গ্রিভেন্স মানে অভিযোগ, কমপ্লেন্ট, অনেকের না কোনো কিছু কারণ ছাড়াই একটা লোকের বিরুদ্ধে অভিযোগ তৈরি হয়, জাস্ট কোনো কারণ ছাড়াই, উইদাউট এনি রিজন, এবং তার সমস্ত কিছু ব্যাপারেই, তার সমস্ত কিছুর প্রতি তার অভিযোগ ছিল। আই হ্যাড মার্কড হিম, দেখো এটা পাস্ট পারফেক্ট টেন্স, আই হ্যাড মার্কড হিম, পাস্ট পারফেক্ট টেন্স, বুঝতেই পারছো, আই, তারপরে হ্যাড, তারপরে মেন ভার্বে পাস্ট পার্টিসিপল অর্থাৎ V3 ফর্ম, অ্যাজ দ্য টাইপ, এখানে এই বাক্যগুলোকে আমরা প্যাসিভ ভয়েসও করতে পারি, সেগুলো আমরা পরে দেখব।
as the type who had a general vague মানে একটু আগে বললাম obscure, not clear, grievance মানে complaint, অভিযোগ about everything, যে সব কিছু ব্যাপারই খিটখিট করে। এরকম একটা হয় না কিছু কিছু লোক যারা কোনো কিছু সহ্য করতে পারে না, ভালো কিছু দেখতে পায় না, সমস্ত কিছু ব্যাপারেই খিটখিট করে। হি সিমড টু হ্যাভ, তার মনে হচ্ছিল, হি সিমড টু হ্যাভ, সিম মানে মনে হচ্ছিল, টু হ্যাভ এ পার্টিকুলার গ্রিভেন্স, বিশেষ করে তার অভিযোগ আছে এগেনস্ট প্যাসেঞ্জার্স, কাদের বিরুদ্ধে না, বাসের ওই প্যাসেঞ্জার্সদের বিরুদ্ধে, অর্থাৎ যারা যাত্রীদের বিরুদ্ধে, হু কেম অ্যান্ড স্যাট ইন হিজ বাস, যারা বাসে উঠে আসে, অ্যান্ড স্যাট ইন হিজ বাস, তার বাসে এসে বসে পড়ে, অর্থাৎ সিটে বসে, হোয়াইল হি সিভার্ড, SHIVERED, সিভার্ড অ্যাট দ্য ডোর, যখন সে নিজে কি করে, হোয়াইল হি সিভার্ড মানে কাঁপুনি, ঠান্ডায় প্রচণ্ড কাঁপুনি, ঠিক আছে, অ্যাট দ্য ডোর, দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সে নিজেই যখন প্রচণ্ড রকমের কাঁপছে, অর্থাৎ সে নিজে বাসের একজন কন্ডাক্টর, বাট হি ইজ নট অ্যালাউড টু সিট ইন দ্য বাস, but other passengers who came in his bus and sat on the seats while he had to stand at the door in that freezing night, সেই প্রচণ্ড ঠান্ডার রাত্রেবেলা তাকে দরজায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে, শিভার কাঁপুনি, কম্প, শেক, SHK শেক মানে কাঁপুনি দেওয়া, এটাও একটা আলাদা শব্দ, শিভার মানে কাঁপুনি, বিশেষ করে ঠান্ডায় প্রচণ্ড কাঁপুনি। You must take the dog out, he said. আপনার অবশ্যই এক্ষুনি কুকুরটাকে নিয়ে বেরিয়ে যেতে হবে। I shall certainly do nothing of the kind. I shall certainly do nothing of the kind. আমি এইরকম কোনো কাজই করব না। You can take my names and address. You can take my name and address. আপনি আমার নাম এবং অ্যাড্রেস টুকে নিন, said the woman. woman মানে সেই মহিলাটি বললেন। She had evidently expected the challenge and knew the reply. যেন মনে হচ্ছিল, she had evidently, একদম প্রমাণস্বরূপ, যেন এরকম একটা কিছু ঘটতে যাচ্ছে, এইটা তার আগে থেকেই তিনি এক্সপেক্ট করছিলেন, অর্থাৎ মানে তিনি এটা যে ঘটতে যাচ্ছে তিনি যেন অপেক্ষা করছিলেন, এটার এক্সপেক্ট করছিলেন, এই ধরনের চ্যালেঞ্জ একটা কিছু ঘটবে। অ্যান্ড নিউ দ্য রিপ্লাই, এবং তিনি জানতেন, নিউ, নো মানে জানা, তার পাস্ট টেন্স নিউ, দ্য রিপ্লাই উত্তর, অ্যান্সারটা তিনি কী দেবেন সেটাও তিনি জানতেন। সি হ্যাড এভিডেন্টলি মানে ক্লিয়ারলি, পরিষ্কারভাবে, এভিডেন্টলি, ক্লিয়ারলি, এক্সপেক্টেড, ডিজায়ার্ড, অর্থাৎ তার আগে থেকেই তিনি বুঝতে পারছিলেন কিছু একটা ঘটবে। ইউ মাস্ট টেক দ্য ডগ আউট, দ্যাটস মাই অর্ডার, আপনি অবশ্যই কুকুরটাকে নিয়ে বাইরে চলে যাবেন, দ্যাটস মাই অর্ডার, এটা আমার আদেশ। আই ওন্ট গো অন দ্য টপ অফ দ্য বাস ইন সাচ ওয়েদার, আই ওন্ট মানে উইল নট, উইল নট, তারকে আমরা সংক্ষিপ্ত করি ওন্ট, WONT, ওন্ট গো অন টপ অফ দ্য বাস ইন সাচ ওয়েদার, আমি বাসের উপরে যাব না এরকম একটা প্রচণ্ড ঠান্ডা ওয়েদারে। ইট উড কিল মি, এটা আমাকে মেরেই ফেলবে, সেড দ্য ওমেন, মহিলাটি বললেন। সার্টেনলি নট, অবশ্যই যাবেন না, সেড হার লেডি কম্পেনিয়ন, তার সঙ্গে আরেকজন যে লেডি কম্পেনিয়ন ছিলেন তিনিও বললেন, সার্টেনলি নট, অবশ্যই এরকম কিছু ঘটতে যাবে না। ইউ হ্যাভ গট এ কাফ অ্যাজ ইট ইজ, ইউ হ্যাভ গট মানে এ কাফ, কাফ মানে কাশি, তোমার তো অলরেডি কাশি আছে, অ্যাজ ইট ইজ। ইটস ননসেন্স, এটা বোকার মতো কথা বলছেন, সেড হার মেল কম্পেনিয়ন, তার মেল মানে পুরুষ যে সঙ্গী, কম্পেনিয়ন মানে সঙ্গী, ওকে, তার পুরুষ সঙ্গী বললেন, ইটস ননসেন্স, আপনি বোকার মতো কথা বলছেন। দ্য কন্ডাক্টর পুলড দ্য বেল, কন্ডাক্টর পুলড দ্য বেল, তোমরা দেখেছো এখন বেল বাজাতে গেলে ইলেকট্রিক বেল, ক্রিং ক্রিং ক্রিং, তখনকার দিনে বাস থামানোর জন্য এখনও কলকাতায় আছে ঘন্টি বাজিয়ে দেওয়া। দ্য কন্ডাক্টর পুলড দ্য বেল, ঘন্টা বাজালেন, দ্য বাস স্টপড, বাসটি থেমে গেল। The bus doesn't go on until that dog is brought out. This bus doesn't go on, এই বাসটি যাবে না আর, does not go on মানে চালু হবে না, until যতক্ষণ না, until that moment, একটা পার্টিকুলার মোমেন্ট, যতক্ষণ না that dog is brought out, bring out বেরিয়ে যাওয়া, যতক্ষণ না কুকুরটি বেরিয়ে যাচ্ছে, কুকুরটিকে নিয়ে বাইরে চলে যাচ্ছেন, ততক্ষণ বাস চলবে না।
হি স্টেপড অন টু দ্য পেভমেন্ট, তারপরে তিনি পা রাখলেন, স্টেপ মানে পা রাখা, স্টেপড অন টু দ্য পেভমেন্ট, তিনি পেভমেন্ট মানে সাইড ওয়াক যেটাকে আমরা বলি, বাসের বাস রাস্তার পাশে যে মানে লোকেদের চলাচলের যে রাস্তা সেটাকে আমরা বলি পেভমেন্ট বা ফুটপাথ বা সাইড ওয়াক। হি স্টেপড অন টু দ্য পেভমেন্ট, পেভমেন্টের উপর উঠলেন অ্যান্ড ওয়েটেড, এবং অপেক্ষা করতে লাগলেন। ইট ওয়াজ হিজ মোমেন্ট অফ ট্রায়াম্ফ, এতক্ষণ যা কিছু ঘটছিল কিছু করার নেই, তাকে ঠান্ডায় বাইরে দাঁড়িয়ে থাকতে হচ্ছিল, লোকেরা এসে আরামে বসে বাসের মধ্যে বসে থাকছিল, স্বাভাবিক, তার মধ্যে কোথাও একটা মনের মধ্যে যন্ত্রণা হবে। যখনই সে দেখেছে একজন প্যাসেঞ্জার অলরেডি হ্যাজ ব্রোকেন দ্য ল, একটা আইন ভেঙে ফেলেছে। কি আইন? না, কুকুরকে নিয়ে বাসে যাত্রা করা যায় না, এটা হচ্ছে আইন। তো সেই আইনটা ভেঙে ফেলেছে, সে কি আর ছাড়ে? সেই জন্য এটা আমার জয়, কারণ নো ওয়ান ক্যান অ্যাকচুয়ালি ব্লেম হিম, তাকে কোনো দোষারোপ দিতে পারবে না, বিকজ হি হ্যাজ দ্য ল, তার আইনও তো তাই ঠিক, আইনও তো সেই লোকটি কিন্তু ঠিক। সো ইটস মোমেন্ট অফ ট্রায়াম্ফ, এটা তার জয়, কারণ কেউই তাকে দোষারোপ করতে পারবে না, আইনগতভাবে সে ঠিক। ট্রায়াম্ফ মানে জয়, ভিক্টরি, VICTORY, ভিক্টরি। ইট ওয়াজ হিজ মোমেন্ট অফ ভিক্টরি, এটা তার জয়ের মুহূর্ত। হি হ্যাড দ্য ল অন হিজ সাইড, আইন হচ্ছে তার পাশে। এভরিবডি ইন দ্য বাস ওয়াজ অন দ্য সাইড অফ দ্য লেডি, কিন্তু মানবিকতার দিক থেকে অন্যান্য যারা প্যাসেঞ্জাররা তারা হচ্ছে সেই কুকুরটি এবং সেই মহিলাটির দিকে। দেখো, যাদের জন্য আইন তারা কিন্তু সেই মহিলার জন্য, যাদের জন্য আইন মানে এটা তো মানুষের যাত্রার সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখার জন্য এটা আইন তৈরি হয়েছে। যেই লোকগুলোর জন্য তৈরি আইন তারা কিন্তু সেই মহিলা এবং কুকুরটির পাশে। দে টকড ইন রেইজড ভয়েসেস, দে টকড, তারা কথা বলতে লাগলেন, ইন রেইজড ভয়েসেস, উচ্চ স্বরে, রেইজ মানে উচ্চ মানে উঁচু গলায়। শেমফুল, এটা একটা লজ্জার ব্যাপার। কল দ্য পুলিশ, পুলিশকে ডাকো। লেটস অল রিপোর্ট হিম, লেটস একসঙ্গে করা হয়েছে, লেট আস অল রিপোর্ট হিম, চলো আমরা ওর নামে নালিশ জানাই। লেটস মেক হিম গিভ আস আওয়ার ফেয়ার্স ব্যাক, ওকে আমাদের ফেয়ার মানে কি, ভাড়া ফেরত দিতে বলি, বাধ্য করি। ইয়েস দ্যাটস ইট, হ্যাঁ দ্যাটস ইট মানে দ্যাট ইজ ইট, হ্যাঁ তাই হোক। লেটস মেক হিম গিভ আস আওয়ার ফেয়ার্স ব্যাক, ওকে বাধ্য করি আমাদের ভাড়া ফেরত দিতে। আমাদের ভাড়া হচ্ছে কি না, আমাদের একটা পার্টিকুলার একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া, সেই অনুযায়ী আমি ভাড়া কেটেছি, অতএব তুমি যদি বাস বন্ধ করে দাও তাহলে আমাকে আমার ভাড়া ফেরত দাও, এটাই নিয়ম। দ্য লিটল অ্যানিম্যাল স্যাট ব্লিঙ্কিং অ্যাট দ্য ডিম লাইটস, কিন্তু সেই ছোট্ট প্রাণীটি স্যাট ব্লিঙ্কিং, সে কিন্তু বসেছিল, ব্লিঙ্ক করছিল, ব্লিঙ্ক মানে পিট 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 করে চাওয়া, ঠিক আছে। অ্যাট দ্য ডিম লাইটস, সেই গাড়ির মধ্যে যে ডিম, একটা মৃদু ডিম বলে না, ডিম লাইট, সেই ডিম লাইট মৃদু আলোয় সে মিটমিট করছিল। আনকনসিয়াস অফ দ্য ট্রাবল, দ্য ডগ ওয়াজ টোটালি আনকনসিয়াস, আনকনসিয়াস মানে অসচেতন, দ্যাট ইজ নট অ্যাওয়ার, সচেতন নয়। অফ দ্য ট্রাবল মানে সেই প্রবলেম, যে প্রবলেমটা হি হ্যাড কজড, যেটা সে ঘটিয়েছে। যথারীতি সেই ছোট্ট প্রাণীটির পক্ষে বোঝা তো সম্ভব নয় কি ঘটছে, সেই যে সমস্যাটা ঘটেছে, যেই সমস্যাটা হি হ্যাড কজড, সেই ঘটিয়েছে, হি ওয়াজ টোটালি আনকনসিয়াস অ্যাবাউট দ্যাট। দ্য কন্ডাক্টর কেম টু দ্য ডোর, কন্ডাক্টর সেই দরজার কাছে এলো। সাম প্যাসেঞ্জার্স ডিমান্ড মানে একদম দাবি করা, প্রচণ্ড জোরে, অবশ্যই তাদের অধিকার আছে সেটা। গিভ আস আওয়ার ফেয়ার্স ব্যাক, আমাদের টাকা ফেরত দাও, ভাড়া ফেরত দাও। ইউ হ্যাভ এনগেজড টু ক্যারি আস, ইউ হ্যাভকে একসঙ্গে করা আছে, ইউ হ্যাভ এনগেজড, ইউ আর এনগেজড, অর্থাৎ আমরা তোমাকে টাকা দিয়ে নিযুক্ত করেছি, টু ক্যারি আস, আমাকে দিকে বয়ে নিয়ে যাওয়ার জন্য। ইউ কান্ট লিভ আস হিয়ার অল নাইট, তুমি তো আমার দিকে এভাবে এখানে ফেলে রাখতে পারো না অল নাইট, সারা রাত্রি ধরে। নো ফেয়ার্স ব্যাক, কোনো ভাড়া ফেরত হবে না, সেড দ্য কন্ডাক্টর, বাসের কন্ডাক্টর বললেন। 2 or 3 প্যাসেঞ্জার্স গট আউট, 2 কি 3 জন প্যাসেঞ্জার বাইরে বেরিয়ে এলো। অ্যান্ড ডিসঅ্যাপিয়ার্ড ইনটু দ্য নাইট, তারা অদৃশ্য হয়ে গেল, ইনটু দ্য নাইট, রাতের অন্ধকারে। ডিসঅ্যাপিয়ার্ড মানে, অ্যাপিয়ার মানে দৃশ্য হওয়া,
ডিসঅ্যাপিয়ার মানে তার বিপরীত অদৃশ্য হয়ে যাওয়া, অর্থাৎ দে গট অ্যাওয়ে ফ্রম দ্যাট প্লেস, তারা সেই জায়গা থেকে চলে গেল। দ্য কন্ডাক্টর টার্নড অন টু দ্য পেভমেন্ট, কন্ডাক্টর টার্নড অন টু দ্য পেভমেন্ট, সে আবার সেই পেভমেন্টের দিকে চলে গেল। ওয়েন টু দ্য ড্রাইভার, ড্রাইভারের কাছে গেল। টু হ্যাভ এ টক উইথ হিম, তার সঙ্গে কিছু কথা বলতে। অ্যানাদার বাস, দ্য লাস্ট অন দ্য রোড, ওয়েন্ট বাই, আরেকটি বাস যেটা কিনা লাস্ট অন দ্য রোড, সেই রুটে সেই রোডের শেষ বাস, ওয়েন্ট বাই, তাদের পাশ থেকে চলে গেল। ইট সিমড ইনডিফারেন্ট টু দ্য শাউটস অফ দ্য প্যাসেঞ্জার্স টু স্টপ, ইট সিমড মানে ইট বলতে সেই বাসটি, সিমড যেন মনে হচ্ছিল, ইনডিফারেন্ট উদাসীন, ইনডিফারেন্ট মানে উদাসীন, ঠিক আছে, ডাজ নট কেয়ার, সে কোনো কেয়ারই করলো না, কোনো তার মানে কি বলা যায়, তাদের ডাকই শুনতে পেল না। টু দ্য শাউটস অফ দ্য প্যাসেঞ্জার্স টু স্টপ, যেটা কিনা ওই বাসের, ওই যেটা বাসের কথা আমরা এতক্ষণ ধরে বলছি, সেই বাসের প্যাসেঞ্জাররা চিৎকার করে বললো টু স্টপ, থামতে, বাট সে সম্পূর্ণ উদাসীন, মানে বাসটি। এ পুলিশম্যান স্ট্রোলড আপ, একজন পুলিশম্যান হাঁটতে হাঁটতে এলো, স্ট্রোল মানে হাঁটা, একদম স্বাচ্ছন্দ্য গতিতে হাঁটতে হাঁটতে এলো। অ্যান্ড লুকড ইন অ্যাট দ্য ডোর, এবং ভেতরে তাকালো, অ্যাট দ্য ডোর, দরজা দিয়ে। দ্য প্যাসেঞ্জার্স বার্স্ট আউট, বার্স্ট আউট মানে ক্ষোভে ফেটে পড়া, উইথ ইন্ডিগন্যান্ট প্রোটেস্ট, প্রচণ্ড মানে প্রোটেস্ট বা প্রতিবাদে ফেটে পড়লো। অ্যান্ড অ্যাপিলস, এবং তার কাছে অ্যাপিল করলো, অ্যাপিল মানে অনুরোধ জানালো। সো অ্যান্ড বার্স্ট আউট মানে ক্ষোভে ফেটে পড়া, আর ইন্ডিগন্যান্ট মানে প্রচণ্ড, ভেরি অ্যাংরি, প্রচণ্ড রাগান্বিত, রুষ্ট যেটাকে আমরা বলি। ওয়েল হি হ্যাজ গট হিজ রুলস, ইউ নো, সে তো আইনের পথেই আছে, আপনারা তো বুঝতেই পারছেন। হি সেড জেনিয়ালি, জেনিয়ালি মানে অ্যামিকেবলি, খুব ভদ্রভাবে, জেনিয়ালি তিনি তাদের দিকে খুব ভদ্রভাবে বললেন। দেন হি ওয়েন্ট অ্যাওয়ে, তারপরে সে চলে গেল। টু স্ট্যান্ড এ ফিউ ইয়ার্ড, ইয়ার্ড মানে গজ, বেশ কিছু গজ দূরে। ডাউন দ্য স্ট্রিট, সেই রাস্তা ধরে বেশ কিছু গজ দূরে গিয়ে দাঁড়ালো। দেয়ার হি ওয়াজ জয়েন্ড বাই টু মোর কনস্টেবলস, সেখানে তার সঙ্গে যোগ দিল টু মোর কনস্টেবলস, আরও দুজন কনস্টেবলস। স্টিল দ্য লিটল ডগ ব্লিঙ্কড অ্যাট দ্য লাইটস, সেই ছোট্ট কুকুরটি তখনও ব্লিঙ্কড মানে বুঝতেই পারছো, আমি একটু আগেই মানে ওটা বলেছিলাম, পিট পিট করে তাকানো, দ্যাট ইজ শাটিং অ্যান্ড ওপেনিং দ্য আইজ ইন কুইক সাকসেশন, অর্থাৎ বন্ধ করা এবং খোলা একদম দ্রুত, কুইক সাকসেশন মানে খুব দ্রুত। তো অ্যান্ড দ্য কন্ডাক্টর ওয়াকড টু অ্যান্ড ফ্রো, একবার এদিকে যাওয়া একবার এপাশে আসা, টু অ্যান্ড ফ্রো মানে পায়চারি করা। কন্ডাক্টর ওয়াকড টু অ্যান্ড ফ্রো, পায়চারি করছিল, লাইক এ ক্যাপ্টেন ইন দ্য আওয়ার অফ ভিক্টরি, যখন কোনো যুদ্ধ জয় হয়ে যায়, সেই যুদ্ধ জয়ের পর সেই সৈন্যদলের যে ক্যাপ্টেন যেভাবে হাঁটবে একটা গর্ব ভরে, ঠিক সেই রকমভাবে এখানে ব্যাখ্যা দিচ্ছেন যে যেন একটা যুদ্ধ জয় করলেন ক্যাপ্টেন, এবং সেই রকম তিনি পায়চারি করছিলেন। এ ওমেন্স প্যাসেঞ্জার্স ভয়েস রোজ অ্যাবাভ দ্য গেল, একজন মহিলা প্যাসেঞ্জারের গলা রোজ উঠে পড়ল, অ্যাবাভ দ্য গেল, গেল মানে তীব্র ঝড়, সামুদ্রিক ঝড়কে বলা হয় গেল, প্রচণ্ড তীব্র শব্দ করে আছড়ে পড়ে, যেন সামুদ্রিক ঝড়ের যে তীব্র শব্দ তারও উপরে একজন মহিলার গলা যেন উপরে উঠলো। থ্রেটেনিং, থ্রেট করে মানে ভয় দেখানো, ঠিক আছে, থ্রেট করা বলে না, থ্রেটেনিং দ্য বাস কন্ডাক্টর, সেই বাসের যে কন্ডাক্টর তাকে ভয় দেখাচ্ছিল তার গলায়, অর্থাৎ সে ভয় দেখাচ্ছিল এত তীব্র একটা গলায়, অর্থাৎ সে ভয় দেখাচ্ছিল একটা প্রচণ্ড তীব্র কর্কশ গলায়। She expressed her anger, but he was cold as the night, কিন্তু সেই বাস কন্ডাক্টর ছিল একদম শীতল, as the night, রাত্রির মতো শীতল, অর্থাৎ কোনো কিছুই তার মানবিক বা তার কর্তব্যের নাড়া দিতে পারছিল না, অর্থাৎ সে তার কর্তব্যে অবিচল ছিল। অ্যান্ড হার্ড অ্যাজ দ্য পেভমেন্ট, এবং সেই পেভমেন্ট বা ফুটপাতের মতোই যেন তার মনটা, হৃদয়টা শক্ত। She expressed her anger to the three policemen, সে তার রাগটা প্রকাশ করলো টু দ্য থ্রি পুলিশম্যান, সেই তিনজন মহিলা পুলিশের প্রতি।
হু স্টুড আপ দ্য স্ট্রিট, যে কিনা রাস্তার উপর দাঁড়িয়েছিল, ওয়াচিং দ্য ড্রামা, সেই যে অফকোর্স ইটস এ ড্রামা, একটা নাটক ঘটে যাচ্ছে, সেই নাটকগুলো তারা দেখছিল, কিছুই করছিল না, সেই পুলিশদের প্রতি তার রাগটা, তিনি তার ক্ষোভটা বহিঃপ্রকাশ করলেন। দেন সি কেম ব্যাক, তারপরে সে তিনি ফিরে এলেন, অ্যান্ড কল্ড হার কম্পেনিয়ন, তার সঙ্গীকে ডাকলেন, অ্যান্ড ভ্যানিসড, এবং সেখান থেকে ডিসঅ্যাপিয়ার্ড মানে ভ্যানিশ মানে সেখান থেকে অদৃশ্য হয়ে যাওয়া। দ্য বাস ওয়াজ এমটি মানে খালি হওয়া, ধীরে ধীরে বাসটা ওয়াজ এমটি তার সঙ্গে আইএনজি, পাস্ট কন্টিনিউয়াস টেন্স। দ্য বাস ওয়াজ এমটিং, খালি হচ্ছিল। আই উইল গো টু দ্য টপ, আমি একদম উপরে যাচ্ছি, অর্থাৎ মেয়েটি বলল আই উইল, দ্যাট ইজ আই উইল গো টু দ্য টপ, আমি উপরেই যাচ্ছি। সেড দ্য ইয়াং লেডি উইথ দ্য ডগ, সেই কুকুরটিকে নিয়ে মহিলাটি বললেন। অ্যাট লাস্ট, অবশেষে, অর্থাৎ নাথিং ইজ গোয়িং টু হ্যাপেন, সো আই হ্যাভ টু গো টু দ্য টপ অফ দ্য বাস। ইউ উইল হ্যাভ নিউমোনিয়া বুঝতেই পারছো, ঠান্ডাজনিত একটা প্রচণ্ড তীব্র অসুখ, যে অসুখটা খুবই মানে লাইফ থ্রেটেনিং, জীবন সংশয়ী। ইউ উইল হ্যাভ নিউমোনিয়া, এই ঠান্ডায় তোমার নিউমোনিয়া হয়ে যাবে। দ্য ম্যান সেড, সেই পুরুষটি বললেন। হোয়েন সি হ্যাড ডিসঅ্যাপিয়ার্ড, আবার দেখো পাস্ট পারফেক্ট, হোয়েন সি হ্যাড ডিসঅ্যাপিয়ার্ড আপ দ্য স্টেয়ার্স, যখন সেই সিঁড়ি ধরে উপরে উঠলেন, ডিসঅ্যাপিয়ার্ড আপ দ্য স্টেয়ার্স, অর্থাৎ সিঁড়ি ধরে উপরে অদৃশ্য হয়ে গেলেন, অর্থাৎ দোতলায় চলে গেলেন, সেই ছাদহীন দোতলায় চলে গেলেন। দ্য কন্ডাক্টর কেম ব্যাক, কন্ডাক্টর রাস্তা থেকে ফিরে এলো, অ্যান্ড পুলড দ্য বেল, এবং বেলটি টানলো, অর্থাৎ চলো বাস চলো। দ্য বাস ওয়েন্ট অন, বাসটি চলতে শুরু করলো। হি স্টুড ট্রায়াম্ফ্যান্ট মানে ভিক্টোরিয়াস, জয়ীর মতো সে দাঁড়িয়ে রইল। ট্রায়াম্ফ্যান্ট শব্দটার মানে হচ্ছে ভিক্টরি থেকে ভিক্টোরিয়াস, জয়ীর মতো তিনি দাঁড়িয়ে রইলেন, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, ভালো করে বুঝতে পারবে। হোয়াইল হিজ কন্ডাক্ট ওয়াজ ক্রিটিসাইজড ইন হিজ ফেস বাই দ্য প্যাসেঞ্জার্স, কিন্তু তার কন্ডাক্ট, তার যে আচরণ, তার যে ব্যবহার, ওয়াজ ক্রিটিসাইজ মানে কি, সমালোচনা করা, এখানে সমালোচিত হচ্ছিল, তার কন্ডাক্টটা সমালোচিত হচ্ছিল, এটা প্যাসিভ ভয়েসে আছে। কন্ডাক্ট ওয়াজ ক্রিটিসাইজড ইন হিজ ফেস বাই দ্য প্যাসেঞ্জার্স, দ্যাট ইজ হিজ কন্ডাক্ট ওয়াজ ক্রিটিসাইজড বাই দ্য প্যাসেঞ্জার্স, এটা কোন টেন্সে প্যাসিভ ভয়েস আছে, এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে। যাই হোক, দেন দ্য বাস ডেভেলপড ইঞ্জিন ট্রাবল, এরপরে বাসে ডেভেলপ মানে এখানে একটা দেখা দিল, ইঞ্জিন ট্রাবল, ইঞ্জিনের সমস্যা। অ্যান্ড দ্য কন্ডাক্টর ওয়েন্ট টু দ্য হেল্প অফ দ্য ড্রাইভার, এবং কন্ডাক্টর কি করতে গেল, ড্রাইভারকে সাহায্য করতে গেল। ইট ওয়াজ এ লং জব, এটা ছিল বহুক্ষণের কাজ, অর্থাৎ একটা ইঞ্জিন যখন সমস্যা দেখা দেয় সেটাকে সারানো অনেক সময় লাগে। মিনহোয়াইল, ইতিমধ্যে, অর্থাৎ এই সময়টার মধ্যে, দ্য লেডি উইথ দ্য ডগ স্টিল শব্দটা মানে কি, চুরি করা, চুরি করতে গেলে চোররা কীরকমভাবে যায়, প্রচণ্ড শব্দ করে যাবে, নিশ্চয় নয়। এখানে স্টিল ডাউন মানে চুপি সারে, স্টিল তার পাস্ট টেন্স স্টোল ডাউন দ্য স্টেয়ার্স, চুপি সেই সিঁড়ি বেয়ে নিচে চলে এলো। অ্যান্ড রিএন্টার্ড দ্য বাস, আবার বাসে, এন্টার মানে প্রবেশ করা, রিএন্টার্ড মানে পুনরায় প্রবেশ করলো বাসের মধ্যে। হোয়েন দ্য ইঞ্জিন ওয়াজ পুট রাইট, যখন ইঞ্জিনটা ঠিকঠাক হয়ে গেল, পুট রাইট মানে একদম পারফেক্ট হয়ে গেল। দ্য কন্ডাক্টর কেম ব্যাক, ফিরে এলো, অ্যান্ড পুলড দ্য বেল বাজালো, অর্থাৎ বাসটি চলতে শুরু করবে। দেন হিজ আই ফেল অন দ্য ডগ, কুকুরটির উপর তার চোখটি পড়লো। অ্যান্ড হিজ হ্যান্ড ওয়েন্ট টু দ্য বেল রোপ এগেইন, তার সেই হাত চলে গেল বেল রোপের দিকে, অর্থাৎ বেলটি যে দড়িতে বাঁধা ছিল সেই দড়িটার দিকে চলে গেল। দ্য ড্রাইভার লুকড অ্যারাউন্ড, পিছনে তাকালো, কী ব্যাপার, অর্থাৎ আবার বেল বাজালে কেন। দ্য কন্ডাক্টর পয়েন্টেড টু দ্য ডগ, অর্থাৎ দেখো এই যে কুকুরটি, ওখানে কুকুর সহ মহিলাটি আবার চলে এসছে। অ্যান্ড দ্য বাস স্টপড, বাস থেমে গেল। দ্য হোল স্ট্রাগল, এই যে পুরো স্ট্রাগলটা, বিগ্যান অল ওভার ওয়ান্স এগেন, আবার শুরু হলো। মেয়েটি আলটিমেটলি রাজি হলো, অর্থাৎ পুরো ঘটনাটির পুনরাবৃত্তি
কীর্তি আবার শুরু হয়ে গেল। দ্য কন্ডাক্টর ওয়াকড অন দ্য পেভমেন্ট, কন্ডাক্টর রাস্তার উপর হাঁটতে অর্থাৎ পেভমেন্ট মানে ফুটপাতের উপর হাঁটতে লাগলেন। দ্য লিটল ডগ ব্লিঙ্কড অ্যাট দ্য লাইটস, সেই কুকুরটি লাইটের উপর অর্থাৎ সেই মানে যেটা ডিম লাইট মৃদু আলোতে পিটপিট করতে লাগলো। দ্য লেডি এগেইন ডিক্লেয়ার্ড, অবশেষে আবার মেয়েটির ঘোষণা করলো, ডিক্লেয়ার মানে ঘোষণা করা, অ্যানাউন্স করলো, দ্যাট শি উড নট গো টু দ্য টপ, সে উপরে যাবে না। অ্যান্ড ফাইনালি ওয়েন্ট, কিন্তু অবশেষে সে যেতে বাধ্য হলো। দ্য বাস ওয়াজ সুন এমটি, বাসটি একটু পরেই খালি হয়ে গেল। এমটি মানে খালি হওয়া। অ্যান্ড আই ওয়াজ দ্য লাস্ট প্যাসেঞ্জার লেফট বিহাইন্ড, আমি ছিলাম শেষ প্যাসেঞ্জার যাত্রী যে পিছনে রয়ে গিয়েছিল। আই হ্যাভ গট মাই রুলস, আমার কিছু করার নেই, আমি তো আইনের পথেই আছি। দ্য কন্ডাক্টর সেড টু মি, কন্ডাক্টরটি আমাকে বললেন। হি হ্যাড ওন হিজ ভিক্টরি, হি হ্যাড ওয়ান হিজ ভিক্টরি, সে তার জয় লাভ করেছে। পাস্ট পারফেক্ট টেন্স, হি হ্যাড উইন মানে জয়লাভ করা, তার পাস্ট পার্টিসিপল ওন। হি হ্যাড ওন হিজ ভিক্টরি বাট ফেইল্ড দ্যাট, কিন্তু কোথাও যেন সে মনে হচ্ছিল তার মনের ভেতর থেকে কোথাও না কেউ যেন না কোনো বিবেক যেন বলছিল দ্যাট হি উড লাইক টু জাস্টিফাই হিমসেলফ টু সামবডি, তার মনে হচ্ছিল যে তাকে জাস্টিফাই করতে হবে। জাস্টিফাই অর্থাৎ তাকে, সে যে ঠিক পথে ছিল, সে যে আইনের পথেই ছিল, সেটা তাকে প্রমাণ করতে হবে কারো কাছে। অর্থাৎ তার মনের মধ্যে কোথাও না কোথাও একটা স্ট্রাগল চলছিল, লড়াই চলছিল। রুলস আই সেড, এবার লেখক কি বললেন, এটা খুব ইম্পর্টেন্ট, এটাই হচ্ছে পুরো গল্পটার মূল বিষয়বস্তু, অর্থাৎ মূল যে কথা সেটাই এইটুকুর মধ্যেই তোমাদের মধ্যে আছে। ভালো করে অতএব এই জায়গাটা লক্ষ্য করো। রুলস আই সেড, আমি বললাম, আইন আমি বললাম, আর নেসেসারি থিংস, খুবই প্রয়োজনীয় জিনিস। একটা সমাজকে পরিচালনা করতে গেলে আইনের অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। সাম আর হার্ড অ্যান্ড ফাস্ট রুলস, কিছু কিছু আইন দৃঢ় আইন, অনমনীয় আইন, অর্থাৎ ইউ ক্যান নট ব্রেক দোজ রুলস, সেই আইনকে তুমি কোনোভাবেই অ্যাট এনি সার্কামস্ট্যান্সেস, কোনোভাবেই কোনো অবস্থাতেই এই আইনগুলোকে তুমি ভাঙতে পারো না। লাইক দ্য রুলস অফ দ্য রোড, ঠিক রাস্তার আইন, যেটা রাস্তায় বাস চালানো বা রাস্তায় মানুষের চলাচলের যে আইন, সেই আইনগুলো হচ্ছে অনমনীয় দৃঢ় আইন। ইউ ক্যান নট চেঞ্জ দেম, উইদাউট হুইচ ক্যান নট বি ব্রোকেন, যেটা কোনোভাবেই যে আইন ভাঙা যাবে না। উইদাউট ডেঞ্জার টু লাইফ অ্যান্ড লিম্ব, যেটা কি না যার ফলে অর্থাৎ যদি তুমি সেই আইন ভাঙো সেটা ফলে কি আসবে না, বিপদ ঘটবে। টু লাইফ আমাদের জীবনের অথবা আমাদের মানে শরীরের অংশের মানে কি বলে অঙ্গের প্রাণহানি বা অঙ্গহানির আশঙ্কা থেকে যাবে। অর্থাৎ কিছু আইন আছে যেগুলোকে কোনো অবস্থাতেই ভাঙা যায় না। তুমি মনে করতে তুমি চাইলেই তুমি রাস্তার ডান দিক দিয়ে গাড়ি চালাতে পারো না, কারণ সেটা হচ্ছে আইন বিরুদ্ধ, এবং ওর ফলে কী হবে, তোমার বা অন্য লোকের প্রাণ যাবে অথবা তোমার অঙ্গহানি হতে পারে। এগুলোকে বলা হয় হার্ড অ্যান্ড ফাস্ট রুল। এই আইনের কোনো রকম কোনো নেই, এখানে অবশ্যই প্রত্যেকে সেই আইন মেনে চলতেই বাধ্য, কোনো অবস্থাতেই তাকে ভাঙা যাবে না। বাট সাম আর অনলি রুলস ফর ইয়োর গাইডেন্স, কিছু কিছু আইন আছে যেগুলো তোমার পথপ্রদর্শক, অর্থাৎ কিভাবে তুমি তোমার জীবনে, অর্থাৎ দ্যাট লাইক রুল অ্যাবাউট দ্য ডগস, অর্থাৎ সেই যে কুকুর নিয়ে যে আইন, সেটা আমাদের কিসের আইন না, আমাদের সুখ বা স্বাচ্ছন্দ্য, রাস্তায় চলার ক্ষেত্রে বাসে যেতে গেলে যে সুখ বা স্বাচ্ছন্দ্যের জন্য কিছু কিছু আইন আছে। সেই আইনটা হচ্ছে ইউ ক্যান নট ক্যারি ডগ ইন এ বাস, কোনো বাসে তুমি কুকুর ক্যারি করে নিয়ে যেতে পারো না। কিন্তু এই আইনটাকে যদি আমি ভাঙি বা কিছু আমাদেরই সুবিধের জন্য সেই আইনটাকে যদি আমি কিছুক্ষণের জন্য অমান্য করি, তাতে কিন্তু আমাদের প্রাণহানি বা জীবনহানির আশঙ্কা নেই, তাই তো? ইউ ক্যান ইউজ ইউর কমন সেন্স হেয়ার, তুমি এখানে তোমার কমন সেন্স সাধারণ বুদ্ধিটা ব্যবহার করতে পারতে। দে আর মেন টু বি অবজার্ভড ইন দ্য স্পিরিট এ নট ইন দ্য লেটার। ভালো করে দেখো, এই আইনগুলো তার স্পিরিট অনুযায়ী চলতে বলেছে। তুমি এই আইনটাকে মানবে, তবে তা একদম অক্ষরে অক্ষরে মানবে তা নয়। অর্থাৎ আইন মানে তুমি কুকুর ক্যারি করে নিয়ে যেতে পারো না, অতএব তুমি ক্যারি করতে পারবে না, অতএব তোমাকে এই ঠান্ডা রাতে বাসে উঠতে হবে, তাতে তোমার প্রাণহানি হোক। এই আইনগুলো শুধু তার স্পিরিট, অর্থাৎ যতটুকু মানলে তার আত্মা, স্পিরিট মানে আত্মা, এখানে আত্মা মানে মূল ভাব, ওই
আইনের মূল ভাবটুকু তুমি শুধু মানো, অক্ষরে অক্ষরে মানতে বলা হচ্ছে না। ফর দ্য কমফোর্ট অফ দ্য প্যাসেঞ্জার্স, হ্যাঁ প্যাসেঞ্জারের কমফোর্ট, স্বাচ্ছন্দ্য, সেই স্বাচ্ছন্দ্য মানার জন্য যতটুকু মানা যায় ততটুকু মানো, কিন্তু একদম অক্ষরে অক্ষরে মানন করা যায় না। হেয়ার দিস রুল ক্যান বি টেম্পার্ড উইথ গুডউইল, অর্থাৎ তুমি এই আইনটাকে যদি একটু বাঁকিয়ে নিতে, তোমার মানে ভালো অর্থাৎ শুভাকাঙ্ক্ষা নিয়ে, শুভাকাঙ্ক্ষী হয়ে, মেয়েটির শুভাকাঙ্ক্ষী হয়ে যদি আইনটাকে একটু বাঁকিয়ে নিতে, তাহলে কোনো সমস্যা হতো না। কারণ আইন তৈরি হচ্ছে মানুষের সুবিধের জন্য, আইনের জন্য মানুষ তৈরি হয়নি। ইউ হ্যাভ কেপ্ট দ্য রুল, তুমি আইনটাকে রেখে দিয়েছো, অক্ষরে অক্ষরে পালন করেছো, বাট ব্রোকেন ইটস স্পিরিট, কিন্তু এর মূল ভাবটাকে তুমি ভেঙে ফেলেছো। অর্থাৎ যে যাত্রীর স্বাচ্ছন্দ্যের জন্য তোমার এই আইন, তাকেই তুমি বাসের মাথায় তুলে দিচ্ছ এই শীতের রাত্রে, তাকে সবচেয়ে চরম অস্বাচ্ছন্দ্যে ফেলিয়ে, অর্থাৎ এর মূল ভাবটাকে তুমি ভেঙে ফেলেছো। ইউ শুড মাইন্ড ইউর রুলস উইথ লিটল গুডউইল অ্যান্ড গুড টেম্পার, তুমি এই আইনগুলোকে মানবে অবশ্যই, কিন্তু উইথ এ লিটল গুডউইল, একটু শুভ ইচ্ছা নিয়ে, অ্যান্ড গুড টেম্পার, এবং ভালো মন বা ভালো মানসিকতা বা মেজাজ, টেম্পার মানে মেজাজ বা মানসিকতা নিয়ে। হি টুক ইট ভেরি ওয়েল, সেই বিষয়টাকে খুব ভালোভাবে নিল। অ্যান্ড হোয়েন আই গট অফ দ্য বাস হি সেড, যখন আমি বাস থেকে নেমে পড়লাম তিনি বললেন গুড নাইট, কোয়াইট অ্যামিয়েবলি, খুব অ্যামিয়েবলি, অ্যামিয়েবলি মানে জেনিয়ালি, খুব ভদ্রভাবে তিনি বললেন গুড নাইট। এই গুড নাইট, গুড মর্নিং, গুড ইভিনিং, গুড আফটারনুন কখন হয়, কোন সময় আমরা বলি, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, তোমরা দেখে নেবে, খুব ইম্পর্ট্যান্ট। আমরা কখন গুড নাইট বলবো, কখন গুড মর্নিং বলবো, কটা পর্যন্ত গুড মর্নিং বলবো, তারপরে পেরিয়ে গেলে 12টা পেরিয়ে গেলে আমরা কি বলবো, এগুলো নিয়ে সমস্ত কিছু দেওয়া আছে, ঠিক আছে? ওটা নিয়ে তোমরা ভিডিও আমার দেওয়া আছে, ওটা দেখে নেবে। চলো এক্সারসাইজ 1, টিক দ্য কারেক্ট অ্যান্সার ফ্রম দ্য গিভেন অল্টারনেটিভস। দ্য ইয়াঙ্গার ওমেন ক্যারিড এ লিটল, অবশ্যই পিকিনিজ ডগ। The younger woman was suffering from stomach pain, back pain, fever, cough. The bell was pulled by the conductor. The number of policemen to whom the woman expressed her anger was 3, একজন এবং তার সঙ্গে আরো দুজন যোগ দিয়েছিল, so 3. The problem the bus faced was with the, কিসের সঙ্গে প্রবলেম হয়েছিল বাসের, না ইঞ্জিন, তাই তো, ইঞ্জিন ট্রাবল, যাই হোক। এক্সারসাইজ 2, হাউ মেনি পিপল গট ইন্টু দ্য বাস উইথ দ্য ইয়াঙ্গার ওমেন, কতজন পিপল মানে অর্থাৎ মহিলা পুরুষ সবাই মিলে, কতজন পিপল গট ইন্টু দ্য বাস উইথ দ্য ইয়াঙ্গার ওমেন, সেই ইয়াঙ্গার ওমেনের সঙ্গে বাসে উঠেছিল। আচ্ছা কতজন বলো, তোমরা বলতে পারবে কতজন বাসে উঠেছিল? 3 জন টোটাল উঠেছিল, তাহলে ওই মহিলাটি এবং আরও 2 জন, তাহলে কজন হচ্ছে না 2 পিপল। হাউ মেনি পিপল? 2 পিপল গট ইন্টু দ্য বাস উইথ দ্য ইয়াঙ্গার ওমেন। হোয়াট ওয়াজ দ্য কন্ডাক্টরস অর্ডার টু দ্য ইয়াঙ্গার ওমেন, কন্ডাক্টরের আদেশ কী ছিল টু দ্য ইয়াঙ্গার ওমেন, সেই ইয়াঙ্গার ওমেনকে কন্ডাক্টর কী আদেশ দিয়েছিল? টু টেক দ্য ডগ আউট অফ দ্য বাস, টু টেক দ্য ডগ আউট অফ দ্য বাস, বাসের বাইরে নিয়ে যেতে। হোয়াই ডিড দ্য কন্ডাক্টর স্ট্যান্ড ট্রায়াম্ফ্যান্ট, কেন কন্ডাক্টর দাঁড়িয়েছিল একদম জয়ীর মতো? দ্য কন্ডাক্টর স্টুড ট্রায়াম্ফ্যান্ট অ্যাজ হি হ্যাড মেড দ্য লেডি টু গো আপস্টেয়ার্স, সে মেয়েটিকে বাধ্য করেছিল উপরে যেতে। হোয়াট ইজ দ্য রুল হুইচ ক্যান নট বি ব্রোকেন উইথাউট ডেঞ্জার টু লাইফ অ্যান্ড লিম্ব, হোয়াট ইজ দ্য রুল? দ্য রুল অফ দ্য রোড is the rule which cannot be broken without danger to life and limb. When did the author, exercise 3 তে চলে এসো, answer the following question within 25 words, অর্থাৎ 2 কি 3 লাইনে তোমাদের বাক্যগুলোকে লিখতে হবে। When did the author feel that trouble was coming up, কখন অথার মনে করেছিলেন যে সমস্যা আসতে যাচ্ছে? চলো আমরা সবচেয়ে ভালো হয় আমরা বইটা থেকে, যখন তোমাদের পরীক্ষা পড়বে বই থেকেই সুন্দর করে লিখবে, কোনো অসুবিধা নেই, এখানেই তোমাদের অ্যান্সার দেওয়া আছে। হোয়েন দ্য কন্ডাক্টরস আই রেস্টেড অন দ্য পিকিনিজ ডগ, ঠিক আছে, দ্য পোয়েট অ্যান্টিসিপেটেড, সরি দ্য অথার অ্যান্টিসিপেটেড, বা দ্য অথার অ্যান্টিসিপেটেড
বা saw that something or some trouble was coming up. Next question. Mention two demands made by the passengers when the bus stopped. এটা দেখার দরকার নেই, আমাদের দিকে দুটো মেনশন মানে উল্লেখ করো, দুটো ডিমান্ড দাবি মেড বাই দ্য প্যাসেঞ্জার, যেটা প্যাসেঞ্জাররা করেছিল when the bus stopped, যখন বাসটি থেমে গিয়েছিল। The first demanded by the passengers was that the conductor should give their fares back, and second demand that the conductor should not leave them there all night. The conductor should not leave them there all night. How are the rules of guidance to be observed? These rules are meant, এই দে মানে কারা, এখানেই দেখো উত্তরটা, দে মানে হচ্ছে the rules of guidance. These rules of guidance are meant to be observed in the spirit, not in the letter, for the comfort of the passenger. For the comforts of the passengers. One should mind the rules with a little goodwill and good টেম্পার। প্যাসিভ ভয়েস দেওয়া আছে, প্যাসিভ ভয়েস তোমরা জানো, এখানে অলরেডি, এখানে আমি আর বোঝাতে এখানে যাচ্ছি না, টাইম চলে যাচ্ছে। এখানে এক্সারসাইজে দেখো, নীলা হ্যাজ বট এ বুক, চেঞ্জ দ্য ভয়েস। নীলা হ্যাজ বট এ বুক, তাহলে এটা কোন, আগে ভয়েস চেঞ্জের সময় সবসময় মনে রাখতে হবে কোন টেন্সে আছে, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে এ বুক হ্যাজ বিন বট বাই নীলা। দে উইল হ্যাভ সিন দ্য ক্রিকেট ম্যাচ, এটা কোন টেন্সে আছে না, এটা ফিউচার পারফেক্ট টেন্সে আছে। তাহলে দ্য ক্রিকেট ম্যাচ উইল হ্যাভ বিন সিন বাই দেম। ভোলা হ্যাড সিন এ টাইগার, এটা কোন টেন্সে আছে, পাস্ট পারফেক্ট টেন্স। পাস্ট পারফেক্ট টেন্সে কী হবে না, এ টাইগার হ্যাড বিন সিন বাই ভোলা। দ্য নার্স উইল অ্যাটেন্ড দ্য পেশেন্ট, তাহলে কোন টেন্সে আছে, ফিউচার ইনডিফিনাইট বা সিম্পল ফিউচার। দ্য পেশেন্ট উইল বি অ্যাটেন্ডেড বাই দ্য নার্স। চেঞ্জ দ্য ভয়েস অফ দ্য ফলোয়িং সেন্টেন্সেস। ডু দ্য সাম, এটা বুঝতেই পারছো ইম্পারেটিভ সেন্টেন্সে আছে, তাহলে লেট দিয়ে হবে লেট দ্য সাম বি, তারপরে মেন ভার্ব ডু, তার পাস্ট পার্টিসিপল ডান। দ্য পোয়েম ওয়াজ রিটেন বাই হার, এটা কোন, এটা প্যাসিভ ভয়েসেই দেওয়া আছে, কোন টেন্সে আছে, প্রেজেন্ট ইনডিফিনাইট, সরি পাস্ট ইনডিফিনাইট টেন্স। পাস্ট ইনডিফিনাইট টেন্সে কী হয়, সাবজেক্ট হার যদি সামনে যায় সি, তারপরে ভার্বের পাস্ট ফর্ম, রাইট ভার্বের পাস্ট ফর্ম রোট, তাহলে সি রোট দ্য পোয়েম। ওপেন দ্য ডোর একই, লেট দ্য ডোর বি, ওপেন ভার্বের পাস্ট পার্টিসিপল ওপেন্ড। দ্য ম্যান ইজ নোন টু মি, এটা প্রেজেন্ট ইনডিফিনাইটে প্যাসিভ ভয়েসে আছে, অতএব অ্যাক্টিভ ভয়েসে কী হবে, নোন টু মি আই, তারপরে প্রেজেন্ট ইনডিফিনাইটের ফর্ম কি আই, সাবজেক্টের পর মূল ভার্ব, আই নো দ্য ম্যান। ক্লিয়ার? চেঞ্জ দ্য ভয়েস অফ দ্য ফলোয়িং সেন্টেন্সেস। দে এগ্রিড টু মাই প্ল্যান। দ্য মাই, তাহলে মাই প্ল্যান পাস্ট ইনডিফিনাইট ওয়াজ এগ্রিড টু বাই দেম। মাই ব্রাদার লস্ট মাই ফেভারিট পেন। মাই ফেভারিট পেন ওয়াজ, কারণ পাস্ট ইনডিফিনাইট, ওয়াজ লস্ট বাই মাই ব্রাদার। দ্য ম্যান ইজ রাইটিং এ লেটার, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে এ লেটার ইজ, তারপরে বিং, বিইআইএনজি বিং, কন্টিনিউয়াস হলে বিং। দ্য এ লেটার ইজ বিং, রাইট ভার্বে পাস্ট পার্টিসিপল রিটেন বাই দ্য ম্যান। তিতলি ইজ লুকিং ফর হার ওয়াচ, তাহলে হার ওয়াচ, দ্যাট ইজ তিতলিজ ওয়াচ, হার ওয়াচ ইজ বিং লুকড ফর, এটা একসঙ্গে হবে লুকড ফর, এগ্রিড টু, লুকড ফর বাই তিতলি, কারণ এইটা হচ্ছে গ্রুপ ভার্ব, একসঙ্গেই থাকবে, ওটাকে আলাদা করে আর করা যাবে না। এক্সারসাইজ 8, কারেক্ট অল্টারনেটিভ গিভেন ইন দ্য ব্র্যাকেট। ইট রেইনস, হ্যাজ বিন রেনিং, ইজ রেনিং সিন্স মর্নিং, এটা বোঝাই যাচ্ছে হ্যাজ বিন রেনিং, কেন, সিন্স মর্নিং, একটা কাজ অনেকক্ষণ আগে শুরু হয়েছে এখনও চলছে, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। লাস্ট সানডে, অর্থাৎ আগের রবিবার, অর্থাৎ পাস্ট। আই
ওয়েন্ট টু দ্য জু। পাস্ট ইনডিফিনাইট, আগের শনিবার আগের রবিবার ঘটে গেছে। আই উইল বি ওয়াজ এম ইন ক্লাস 10 নেক্সট ইয়ার। নেক্সট ইয়ার মানে পরের বছর, অর্থাৎ ফিউচার ইনডিফিনাইট। আই উইল বি ইন ক্লাস 10 নেক্সট ইয়ার। রিনা হ্যাভ রিচড, হ্যাড রিচড, হ্যাজ রিচড হোম জাস্ট নাও। এইমাত্র ঘটলো, অর্থাৎ জাস্ট কোনো কিছু ঘটে গিয়েছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে রিনা হ্যাজ, হ্যাভ নয়, হ্যাজ রিচড হোম জাস্ট নাও। আচ্ছা, এগুলো আমি তাহলে পরে রাইটিংগুলো আমি এক একটা করে পরে করিয়ে দেবো। ঠিক আছে, বাই।